শুষ্ক মৌসুমে পানি না দিলেও বর্ষার মৌসুমে পানির বাঁধ ছেড়ে দিতে ভোলেনি ভারত। বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ হল ভারত। এই ভারতের কারণেই বাংলাদেশের মানুষকে প্রায় সময়ই বেশ বড়সড় ভোগান্তির শিকার হতে হয়। এবারও তার ব্যতিক্রম কিছু ঘটেনি। এবারেও তারা তাদের কোনো রকম সতর্কবার্তা ছাড়াই পানির বাঁধ ছেড়ে দিয়েছে। তবে সবই কি তাদের পরিকল্পনামূলক কারসাজি? এই তিস্তার পানি নিয়ে উত্তরের জনপদের মানুষের দুর্ভোগ বহুমাত্রিক। বাংলাদেশের উত্তরবঙ্গের মানুষ বলছেন, দেশটির তিস্তা নদী এখন এক মৌসুমী নদীতে পরিণত হয়েছে। শুষ্ক মৌসুমে নদী একেবারে শুকিয়ে যায়, আর বর্ষাকালে পানি উপচে পড়ে, সৃষ্টি হয় নদী ভাঙন। তাহলে চলুন বন্ধুরা, ভারতের এই বহুমাত্রিক রূপের জন্য আমাদের দেশের কতটা ভয়াবহ পরিস্থিতির শিকার হচ্ছে সেটা এক নজরে দেখে আসি। বর্তমানে বাংলাদেশে বন্যার অন্যতম কারণ হিসেবে বিবেচিত হচ্ছে ভারত কর্তৃপক্ষের অসময়ে পানির বাঁধ খুলে দেওয়া। ফলে বাংলাদেশের উত্তরাঞ্চল সহ বিভিন্ন অঞ্চলে বন্যার পানি বৃদ্ধি পেয়েছে। শুষ্ক মৌসুমে ভারত নদীর পানি আটকে রাখে, যার ফলে নদীর নিম্নাংশে লবণাক্ততা বৃদ্ধি পায়। বর্ষার সময় বাঁধ খুলে দিলে এই লবণাক্ত পানি বাংলাদেশে প্রবেশ করতে পারে, যা কৃষি ক্ষেত্রের জন্য ক্ষতিকর। ভারতের মেঘালয় ও আসাম রাজ্যে অতিবৃষ্টির ফলে ঢলে ভেসে গেছে সিলেটের নদীগুলো। সিলেটের সুরমা, কুশিয়ারা, কর্ণফুলী নদীসহ প্রায় সকল নদীর পানি বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে। সিলেট নগর ছাড়াও জৈন্তাপুর, সুনামগঞ্জ, হবিগঞ্জ, কুড়িগ্রাম, গোয়াইনঘাট, শেখরগঞ্জ সহ বেশ কিছু জেলা বন্যার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে। সিলেটের সব উপজেলাই বন্যার কবলে পড়েছে, তবে সীমান্তবর্তী উপজেলা কোম্পানীগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, কানাইঘাট ও জকিগঞ্জ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। বন্যার পানিতে ঘরবাড়ি ভেসে যাওয়ায় লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হচ্ছে। অনেক এলাকায় যানবাহন চলাচল বন্ধ এবং মানুষ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। ফসলাদির ক্ষতিসহ ঘরবাড়ি ভেঙে পড়া এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। অব্যাহত ভারী বৃষ্টিপাত এবং উজান থেকে নেমে আসা ঢলের কারণে সিলেটের অভ্যন্তরীণ নদীগুলোর পানি ৬টি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। ভারী বৃষ্টিপাত ও পাহাড়ি ঢলে চট্টগ্রামের মিরসরাই উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়ে পানিবন্দী সহস্রাধিক পরিবার। এছাড়া পাহাড়ি ঢলের স্রোতে ভেঙেছে উপজেলার বিভিন্ন এলাকার গ্রামীণ সড়ক এবং পানিতে নিমজ্জিত রয়েছে রোপা, আমন ও সবজি ক্ষেত। সরকার বন্যার্তদের জন্য ত্রাণ ও উদ্ধার কাজ চালাচ্ছে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থাও বন্যার্তদের সাহায্যে এগিয়ে এসেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ও বন্যার্তদের জন্য সহায়তা প্রদানের প্রতিশ্রুতি দিয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিনের মধ্যে দেশের বিভিন্ন এলাকায় আরও বৃষ্টিপাত হতে পারে। ফলে বন্যার পরিস্থিতি আরও খারাপ অথবা অবনতি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের দেশের উত্তরাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল, দক্ষিণ পূর্বাঞ্চল এবং এই সংলগ্ন উজানে আগামী ৪৮ ঘন্টায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। তবে সবশেষে এটাই বলা যায় যে এই বন্যা আমাদের মনে করিয়ে দিচ্ছে প্রাকৃতিক দুর্যোগের জন্য আমাদের সব সময় প্রস্তুত থাকা উচিত। সরকারি, বেসরকারি সংস্থা এবং জনগণের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা বন্যার মতো দুর্যোগ মোকাবেলা করতে পারব।